তো আজকের ব্লগটায় কোনো বাড়ি থেকে শুরু না, আজকের ব্লগটা আমরা ডাইরেক্ট অটো থেকে শুরু করেছি। আমরা এখন নিউ ব্যারাকপুর অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি স্টেশনের সামনে। এখান থেকে বিটি কলেজ যাবো, বিটি কলেজ থেকে আজকে যাব আমরা নিউটাউনের ট্রাম ক্যাফেতে। তো অনেকদিন ধরেই দেখছি এই ট্রাম ক্যাফেটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, খাবার দাবার খুব ভালো শুনছি, লোকের মুখে অনেকেই গেছে, অনেকে এক্সপিরিয়েন্স দিয়েছে। তো আজকে ঠিক করলাম, ওকে বললাম চ আমার সাথে, তো যাচ্ছে। তো তোমরা চলো, নিউটাউনে গিয়ে দেখা হচ্ছে, টাটা। আমরা এই জাস্ট এখন আসলাম বারাসাত সাঁতরাগাছি বাস ধরে, এই মাদার ওয়ার্কস মিউজিয়ামের সামনে এখন নামলাম। তো ফার্স্টে আমি ওকে ইন্ট্রোডিউস করে দিই। ও হলো আমি ক্লাস 5 থেকে এখনও পর্যন্ত, আরও ভবিষ্যতেও আমার সবথেকে ভালো বন্ধু। যে মানে ছোটোবেলা থেকে যত ক্রাইম করেছি, পড়ার ব্যাচ থেকে শুরু করে পড়ার ব্যাচে, ওই সব কথা বলা যাবে? হ্যাঁ, ওই ছোটোকালের কথাবার্তা, ওই কি বলবো, আর বলবো ওগুলো না, ওগুলো বলা যাবে না, পরে বলবো, পরে একদিন ভিডিও করবো সব বন্ধুদের নিয়ে, তখন ওইগুলো বলবো। তো এখন আমরা চলে এসেছি ট্রাম ক্যাফে, সামনে এই তো খোলা আছে, আর এখানে কলকাতা স্ট্রিট ফুড দেখতে পাচ্ছি। তো চলো দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়। খুবই এক্সাইট ছিলাম আমরা, দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়। সামনে ইকোপার্কটা এখন খুলে দিয়েছে। আমরা লাস্ট টাইম এসেছিলাম 26শে জানুয়ারি, ইকোপার্ক বন্ধ ছিল, এখন দেখছি ইকোপার্ক খোলা। এখানে পিলারের গায়ে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা, ইমোজি আঁকা, গ্রাফিটি সুন্দর করেছে। দেখা যাক কতটা ভালো হবে, এখনও বলতে পারছি না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখা হচ্ছে ট্রামের ভেতরে। তোমাদের ফার্স্টে এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে নিই, তারপরে আমরা ট্রামের ভেতরে যাচ্ছি, ক্যাফেতে যাচ্ছি। আগে একটু অ্যাম্বিয়েন্সটা দেখে নাও তোমরা। ট্রামের ভেতরে বেশ ভিড় আছে, এই জন্য আমরা একটু সময় নিলাম, একটু পরে যাবো ভেতরে। বসার জায়গা নেই, এখন কথাও বলতে পারবো না সেভাবে, সেই জন্য যাচ্ছি না এখন ট্রামের ভেতরে। এখন বাইরে একটা চেয়ারে এখানে বসে রয়েছি, তারপর একটু ছবি তুলবো, তারপর যাবো ভেতরে। ভেতরটা বেশ সুন্দর, এখানে বেশ পুরোনো দিনের একটা ট্রাম ব্যাপার আছে। বেশি যেটা লাগলো সেটা হলো চাউমিন, ভেজ চাউমিন এখানে 150 টাকা, চিকেন চাউমিন 169 টাকা, মিক্স চাউমিন 200 টাকা। এটা একটু অড লাগলো। এই পাশেও আছে। আমরা শুধু ছোলে ভাটুরে অর্ডার করছি, কারণ আমাদের মনটা বড় লোক হলেও আমরা ছেলে দুটো গরিব বেশ, সেই জন্য বেশি কিছু অর্ডার করতে পারিনি। তো রিসেন্টলি ইকোপার্কটা খুলে দিয়েছে, এই জন্য এখানে একটু বেশি ভিড় হয়েছে। আর এই জায়গাটা বেশ ভালোই লাগছে, এখানে কথা তো খুব ভালো। 10 মিনিট হয়ে গেল অর্ডার করছি, এখনও যাই না। ছোলে ভাটুরে জাস্ট অর্ডার করছি, এখানে কোথায় রান্না করে সেটাও জানা নেই। এখানে চা অর্ডার করা যায় না, এখানে চায়ে লেখা আছে কিন্তু এখানে চা অর্ডার করা যায় না, চা বাইরে থেকে অর্ডার করতে হবে, সেটারও আলাদা বিল। A few minutes later. অর্ডার করেছি প্রায় 15 মিনিট হয়ে গেল, ভেতরে বসেছিলাম, এখন অবধি খাবার দেওয়ার কোনো নাম নেই। তাই বললাম বাইরেটা একটু অ্যাডভেঞ্চার করে আসি। বাইরে এই তোমরা দেখছো এইটুকুনি জায়গা, আর এখানে দাঁড়িয়ে এভাবে একটু পোস্ট হবে, এখানে একটু ছবি তুললাম, ব্যাস। এখন ভেতরে গিয়ে জিজ্ঞাসা করবো, দাদাগুলো বলছে একটু দেরি হবে বসতে। 15 মিনিট হয়ে গেলো, সামান্য ছোলে ভাটুরে অর্ডার করছি, এখন অবধি দেয়। চ ভেতরে চ। সব থেকে ইন্টারেস্টিং থিং, আমি পকেট মারের স্বামী না, আমার বউ জানলা দিয়ে পালিয়েছে। One eternity later.
আমাদের খাবার এসে গেছে। লঙ্কাটা খা দেখি। একদম ঝাল খেতে পারি না, মিষ্টি খাই ভাই সালা। আমার ভাই পুরো ভাই। টু বি অনেস্ট একটা কথা বলছি, এখানে আসলে তোমরা বেসিক্যালি একটু ধৈর্য নিয়ে এসো। এখানে খাবার অর্ডার করলে দিতে ওরা কমসে কম 20 থেকে 30 মিনিট সময় লাগে, 20 থেকে 30 মিনিট সময় নেয় ওরা। আমি সামান্য ছোলে ভাটুরে অর্ডার করেছিলাম, ভেবেছিলাম দুজন এসেছি, দুজনে ডিফারেন্ট কিছু ট্রাই করব। তো এখানে যা দাম দেখলাম, তোমার এক চাউমিনের দাম তোমার 169 টাকা, তারপর ফ্রাইড রাইসের দাম এত, এগরোলের দাম সামান্য 80 টাকা, সামান্য এগরোলের দাম 80 টাকা না 70 টাকা দেখলাম না, এগরোলের দাম 70 থেকে 80 টাকা এরকম দেখলাম। তো এখন আমরা বিল নিতে এখানে এসেছি। দাদা আমাদের ব্যালেন্সটা 500 টাকা দিয়েছিলাম, ওই দেখো ব্যালেন্স দিয়ে ওদের কাছে খুচরো নেই। 500 টাকা দিয়েছি, 250 টাকা বিল হয়েছে, 500 টাকা দিয়েছি, খুচরো নেই। ব্যালেন্সের কথাও আমি মনে করিয়ে দেবো শালা। জায়গাটা একটু অ্যাট্রাকটিভ, এটাই তোমাদের একটু ভালো লাগবে। একদম নিউটাউনে, মেন নিউটাউন ইকোপার্ক গেট 2 এর একদম অপোজিটে মাদার ওয়ার্কস মিউজিয়ামের নিচে। ভালো, তোমরা আসো দেখে যাও। তো আমরা আমাদের ওপিনিয়নটা জানলাম, তোমরা এখানে আসো, তোমরা এক্সপিরিয়েন্স করো, খাবার দাবার খাও, কেমন হলো জানিও, কমেন্ট করে কমেন্ট সেকশানে জানিও। এই ট্রাম ক্যাফের মেন অ্যাট্রাকশন যেটা লাগবে তোমাদের, অ্যাম্বিয়েন্সটা, একটা ছোটো একটা ট্রামের মধ্যে বসে পুরোনো একটা ভাইব আসবে। আর ওরা বেসিক্যালি বিলটা করে, পাশে একটা কলকাতা স্ট্রিট ফুড বলে একটা ছোটো একটা ক্যাফেটেরিয়া আছে, ওখান থেকে ওরা বিল করে। তো বিল করে এখানেই মানে ওদের মেন রান্নাঘর, মেন কিচেনটা মানে ওদের এখানেই। তো বাট খাবার দাবারের কথা বলতে গেলে খাবার দাবার খুব একটা বেশি ভালো হয়নি। ছোলে ভাটুরে নিয়েছিলাম দুজনে, তো ও ফেলে উঠেছে, ও খায়নি। তো এখন অলরেডি কটা বাজে? এখানে 4টে বেজে গেছে, অলমোস্ট 1.5 ঘন্টা এখানে কাটিয়ে দিলাম, সামান্য ছোলে ভাটুরে খেতে 1.5 ঘন্টা কেটে গেছে। তো এখন ঠিক করলাম একটু ইকো পার্কে যাবো, তারপর একটু বেলাটা পড়লে আমরা যাবো বিশ্ব বাংলা গেটে। তো দেখা হচ্ছে ইকো পার্কে। কিরে মিউজিয়ামে ঢুকবি না কিরে? হ্যাঁ যাবো, এদিকে যাও, ওদিক থেকে বেরিয়ে যাবো। সে ঠিক আছে, আমরা একদিন আসবো মাদার ওয়ার্কস মিউজিয়ামে। তোমাদের মাদার ওয়ার্কস মিউজিয়ামে একটা পকেটে টাকা হলে মাদার ওয়ার্কস মিউজিয়ামের আলাদা একটা ব্লগ হবে পরে। সে হবে, চলো ইকো পার্কে যাই, ইকো পার্ক থেকে যাবো বিশ্ব বাংলা গেটে। অবশ্যই চলো। ইয়েস, ট্রাম মিউজিয়াম, ট্রাম ক্যাফে ডান। নাও উই আর গোয়িং টু ইকো পার্ক। ভাই আজকে বলেছে খেলা হবে আজকে, ইকো পার্কে গিয়ে নাকি খেলবে। খেলা না, খেলা হচ্ছে আনন্দ। আমরা আনন্দ করতে দুদিন পরে ভাইয়ের ভ্যালেন্টাইন্স ডে। আমাদের নিউ ব্যারাকপুরের ক্রাশ, সব মেয়েদের ক্রাশ সায়ন নাগ, একটাই নাম, সব মেয়েদের মুখে একটাই নাম, সায়ন নাগ। লজ্জা পাচ্ছে? লজ্জা না, সত্যি মাইরি, কি যে করিস। কমেডি হয়ে গেছে। কমেডি তো হবেই। তোমরা কি বলতে পারবে এটা স্বর্গের সিঁড়ি নাকি জমের দুয়ার? জমের দুয়ার নাকি স্বর্গের সিঁড়ি? সো নাও আমরা এখন ইকো পার্কে ঢুকে গেছি। অনেক দিন পরে আসলাম ইকো পার্কে, অনেক দিন পর। না আমি রিসেন্ট ঘুরে গেছি।
নাগ এসেছিল রিসেন্ট, ঘুরে গেছি। আমি আসিনি, অনেকদিন পর আসলাম। দারুণ দারুণ। টয় ট্রেনটা কোথায়? টয় ট্রেনে চড়বো না, টাকা নেই পকেটে। এত বড় টোটো, আমাদের মধ্যমগ্রামে হলে সব লোক চলে যেত, চলো না। ও হ্যাঁ, এটা হলো খিরাই 2.0, খিরাই 2.0। অসাধারণ লাগছে জায়গাটা। ও ভাই ভাই ভাই, কি লাগছে রে, দারুণ দারুণ। আজকে যেহেতু গু ডে, তো আশেপাশে সবাই গু করে রেখেছে। যতই চেষ্টা করছি ওদিকে তাকাবো না, তবুও চোখটা চলে যাচ্ছে, তবুও কন্ট্রোল করে সোজাই তাকাচ্ছে। গু ডেতে, সরি হাগ ডেতে সবাইকে ইকোপার্কে ওয়েলকাম। দারুণ লাগছে, দারুণ লাগছে জায়গাটা, দারুণ লাগছে আমার। এই রাস্তাটার দুই ধারে পুরো ফুল, পুরো লাল ফুল, বরাবরই জাপানে দারুণ। রয়েছে মনে হচ্ছে, জাপান জাপানের নাকি? মিনি জাপান। আশা করছি এই জায়গাটা সম্পর্কে সবাই খুব পরিচিত ছোটবেলা থেকে। আমরা এখন মেন রাস্তা ছেড়ে এখন আমরা এই একটু জঙ্গলের পথ দিয়ে হেঁটে চলেছি। ছোটোখাটো এখানে অনেক পশু পাখি নাকি আছে শুনেছি। ওই সামনে দেখ, ওই যে, ও সরি, ওটা জিরাফ, ওটা জিরাফ আছে, আছে সামনে আছে। আরও পশু পাখি আছে, বড় সড়ো আছে, ছোটোখাটো আছে। এখানে ওই ছবি তুলছে না, কী করছে এরা? এ ভাই তাকা, কি বাড়া। এই জন্য আমরা আবার মেন রাস্তায় উঠছি, সাহস পেলাম না ওই দিক দিয়ে যাওয়ার। এখানে একটু বসার জায়গা, যেখানে একটু জিরাবো কিছু সময়, জিরে তারপর আবার ওইদিকে হাঁটা লাগাবো। দেখবো আজকে ইকোপার্ক পরিদর্শন করবো আজকে পুরো। তো যেটা আজকে ভিডিওটা অটো থেকে মোটামুটি শুরু করেছিলাম, এখন আমরা ইকোপার্কে অলরেডি চলে এসেছি। তো আমার ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো আমি অনিমেষ, ওয়েলকাম টু মাই চ্যানেল উইথ অ্যানাদার নিউ ব্লগ। আজকের ভিডিওটা বেসিক্যালি তোমার ট্রাম ক্যাফে, ইকোপার্ক আর বিশ্ব বাংলা গেট, এই তিনটেকে পুরো কভার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের ওপিনিয়ন কি লাগলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, বোটিং করছে, ইচ্ছে করছে আমারও, বাট দেখি দাম অনুযায়ী, দাম দেখে তবেই। জীবনের অনেক দাম, টাইম ইজ মানি, লাইফ ইজ প্রেশিয়াস। দাঁড়াও দেখি কত টাকা করে বোটিংয়ের দাম। 20 মিনিট 200 টাকা, হ্যাঁ 30 মিনিট 2 থেকে 4 জন 300 টাকা। টাটা বাই বাই, স্বপ্নটা এখানেই চুরমার হয়ে গেল, ভেঙে একদম। হবে না, পারবো না, দিতে পারবো না। আর হাতে স্যানিটাইজার, এই দুটো কোনো সময় ভুলবে না। আর মাস্কটা তো খুলবেই না, কারণ এখানে এখন লোকের খুব গ্যাদারিং হচ্ছে। এখানে প্রায় প্রচুর লোক আছে, আজকে প্রচুর ভিড় আছে ইকোপার্কে, তো কেউ মাস্কটা খুলবে না। ওই যে দেখতে পাচ্ছ মাদার ওয়ার্কস মিউজিয়াম, আর ওই যে দেখতে পাচ্ছ ওয়েস্টিন। একদিন আসবোই আসবো, এই দুটো জায়গায় আসবো, কথা দিলাম। দুটো জায়গার আলাদা আলাদা ব্লগ হবে। লেটস গো। এটা মানে একটা ক্যান্টিন, ছোটো একটা ক্যান্টিন এই জায়গাটা। এখানে বসে খাওয়া দাওয়া করা যায়, ছোটো একটা জায়গা। এখানে অনেক ফুল টুল রয়েছে। যাদের জীবনে বাসের অভাব আছে এই জায়গাটা আসতে পারো। দেখো সুন্দর করে বাস দিয়ে তোমায় ঘিরে রেখেছে, সারা জীবনেও বেরোতে পারবে না এরকম একটা বাস জারের মধ্যে ঢুকলে। যাদের জীবনে মোটিভেশনের অভাব আছে এই জায়গাটা দেখো, খুব সুন্দর লেখা, গেট আপ এভরি মর্নিং অ্যান্ড রিমাইন্ড ইউর সেলফ আই ক্যান ডু দিস। লাভ। এখানে ছোটো একটা ফ্ল্যাগের মতো সামথিং কিছু একটা রয়েছে, আমি নাম জানি না যে এটাকে কি বলে, হয়তো জাপানের কোনো নির্দিষ্ট একটা নাম আছে, এটার কি বলে জানি না। দেখো এখানে প্রত্যেকটা ঢিবির মধ্যে খুব সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে। এটা কি না, লাফিং বুদ্ধ? হ্যাঁ, আদার্স আই ডোন্ট নো।
ডু নট মাইন্ড। এখানে একটা ফাঁকা রাখবো যেটা তোর মুখটা বসিয়ে দেবো এরপরে। তো তাদের মারতে যাস কেন আমার? এ দেখো আরেকটা খুব এন্টারটেইনিং একটা জায়গা পেলাম। এখানে লেখা রয়েছে ইউ আর নাও এন্টারিং এ স্ট্রেস ফ্রি জোন, যেটা খুবই ইম্পর্টেন্ট। নাগ আমাকে বলেছে এখানে নাকি আমাকে হাগডের মতো এখানে জড়িয়ে ছবি তুলতে হবে। হাগ ডে, সরি বেচারার হাগ ডে, সবাই হাগ ডে পালন করছে। সো উই আর নাও এন্টারিং দ্য মোনাস্ট্রি। এটা বেসিক্যালি এটা মেডিটেশন করার জায়গা, প্যাগোডা যেটা বলে, প্যাগোডার দেশ। এটা একটা মেডিটেশন করার জায়গা। সো ভেতরে ঢুকবো এখন আমরা পেছনে গেট দিয়ে ঢুকবো, এই গেট দিয়ে ঢুকবো না। জানি না এখানে ক্যামেরা করতে দেবে কি না। এখন যে জায়গাটা ঢুকছি জানি না এখানে ফোন নিয়ে অ্যালাউ কিনা, তবুও দেখছি অনেকে ছবি তুলছে, তাই ফোনটা নিয়ে ঢুকছি। জানি না কি বলবে, কিছু বললে তুলবো না। ভেতরে কেউ নেই তো ভাই? চারিদিকে কত বাস, এত বাস, বাসে বাসে বাসাকার। কিরে ভাই কোথায় অনিমেষ? এই তো ভাই মেডিটেশন করছি। কি কেস করেছে বা? এখন বলেছিলাম আমি বিশ্ব বাংলা গেটে আসবো, সো এখন বিশ্ব বাংলা গেটের তলায় আমরা বসে রয়েছি। তো এখানে তেমন দেখানোর কিছু বিশেষ নেই, তোমরা জাস্ট স্নিপেটসগুলো দেখো, ছোটো ছোটো স্নিপেটস ক্লিপ তুলছি, সেগুলো দেখো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা এখন অলরেডি 6টা বেজে গেছে, আমরা এখন বিশ্ববাংলা গেটের তলায় আছি। এবার বাস ধরে আমরা বাড়ি যাবো, ও যাবে নিউ ব্যারাকপুর। তো আজকের ব্লগটা এইটুকুনি। ভিডিও আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ট্রাম ক্যাফেতে আমার যে ওপিনিয়ন আমি সেটা বলেছি, তোমাদের কেমন লাগবে তোমরা সেটা কমেন্টে জানিও। আর খুব শিগগিরই নেক্সট একটা খুব ইন্টারেস্টিং একটা ওয়েডিং ব্লগ আসছে, আমার খুব কাছের একটা দিদির বিয়ে। তো সেখানে যাব, সেখানে একটা ব্লগ আসবে। তো আমাকে সবাই সাপোর্ট করো, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে। ওকে সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ওকে একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হাই।